নমস্কার বন্ধুরা, আজকে একটি হোম থিয়েটার সিস্টেম চিপ মেশিনই বলতে পারেন, মানে দেখতে চিপ মেশিনের মতো, কিন্তু জিনিসটা হচ্ছে ভিতরে সব কিছু হোম থিয়েটার সিস্টেম যে থাকে 20-30 ট্রানজিস্টার দেওয়া বোর্ড প্লাস ট্রান্সফর্মার বোর্ড সব কিছু রয়েছে এর মধ্যে। মানে ওই হোম থিয়েটারের পুরো সিস্টেমটাকে একটা প্লাস্টিকের ডিবার মধ্যে ফিটিং করেছে আর কি। আজকে এই জিনিসটি রিপেয়ার হওয়ার জন্য এসেছে। আর সমস্যাটা কী হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি একবার। যখনই চালু করা হচ্ছে তখনই একটা সনসনি আওয়াজ হচ্ছে। একটা গগনি আওয়াজ হচ্ছে, একটা হামিং টাইপের একটা আওয়াজ আসছে আর কি। তো আজকে আমি এটা রিপেয়ার করব। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন যে কোথা থেকে কী হচ্ছে না হচ্ছে। তো আবারও বলি, যদি ভিডিও ভালো লাগে থাকে একটু লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা আমার। আমি খুবই নতুন একজন ক্রিয়েটার, আমার চ্যানেলটা খুব নতুন, আমি খুব ভালো কিছু জানি না এডিট করতে বা ওসব কিছু, জাস্ট শুধু আপলোড করতে পারি যা ভিডিওটা তোলার পর। আপনারা ভিডিওটা দেখুন। এই রেজিস্ট্যান্সটা লাগানো হয়ে গেছে, এবার আমি চেক করব, ইলেকট্রিক দিয়ে চেক করে দেখব। Bluetooth mode. বন্ধুরা, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন এখনো অল্প একটা শব্দ আসছে, সার একটা শব্দ আসছে। সমস্যা কিছু এখনো আছে মনে হচ্ছে। বোর্ডের মধ্যে তো আর কোনো আমি কিছু দেখতে পাচ্ছি না সেরকম খারাপ হয়েছে। এবার আমি মেইন যে ইউএসবি প্যানেলটা আছে ওই প্যানেলটাতে একটু আমি দেখবো, কারণ যখনই এরকম কিছু হয় 90% প্রবলেমটা ওই চিপের প্যানেল থেকেই আসে। এটা নীলটা নেগেটিভ আছে, এটা 5 ভোল্ট এতে যাচ্ছে চিপের প্যানেলের জন্য। আর এটা আছে অডিও আউটপুটের হচ্ছে লেফট রাইট হলুদ, আর হচ্ছে হালকা হলুদ, আর হচ্ছে সাদা লেফট রাইট। আর গ্রাউন্ডটা আছে এই ব্লু কালারটা। তো এই গ্রাউন্ডটা আমি এখানে দিয়ে দেখবো একবার, মানে ওই তো ওটা তো অন্য জায়গায় দেওয়া ছিল, এটা আমি একটু এখানটাতে দিয়ে দেখবো, যেখানে যে ভলিউমের যে গ্রাউন্ড পিন হয় সেখানে দিয়ে দেখবো সমস্যাটা সমাধান হয় কিনা। Bluetooth mode. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই চিপ থেকে যে গ্রাউন্ডটা মাঝখানে, যেটা লেফট রাইটের চ্যানেলের অডিও আউটের যে গ্রাউন্ডটা ছিল, গ্রাউন্ডটা আমি কিন্তু ভলিউমের গ্রাউন্ডের সাথে দিতেই মানে শব্দটা কিন্তু আর হচ্ছে না। কিন্তু আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। Play by USB drive. একদম পরিষ্কার পরিষ্কার বন্ধুরা, এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং
পাশে থাকা বেল আইকনটি টিপবেন, আর অবশ্যই লাইক করবেন ভিডিওগুলো আমার বন্ধুরা। আজকের মতো এখানে শেষ। নেক্সট ভিডিও আবার আগামীকাল। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। কাজটি কমপ্লিট হয়ে গেছে।